মিলন বাংলা হোমিও টিপসের পক্ষ থেকে আমি ডাক্তার মিলন মাল আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, এই ভিডিওটা তাদের জন্য যাদের সর্দি কাশির ধাত আছে। ঋতু পরিবর্তনের সময় সামান্য ঠান্ডা লাগলেই যাদের কাশি হয় বা যে কোনো সময় সর্দি লাগার 1-2 দিন পর কাশি শুরু হয়, যাদের প্রতি মাসেই সর্দি কাশির আক্রমণ হয়, আবার যাদের অ্যালার্জির কারণে কাশি হয়, তাই যাদের এই সমস্যা আছে তাদের কাছে এই ভিডিওটা খুবই উপকারী হতে চলেছে। আমি আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। কাশি হলো শ্বাসনালী ও ফুসফুসের সংক্রমণের বিরুদ্ধে শরীরের প্রতিরোধ। কাশির মাধ্যমে শরীর শ্লেষ্মা, জীবাণু, ধুলো, ধোঁয়া ইত্যাদি শরীর থেকে বাইরে বের করার চেষ্টা করে। কাশির এই প্রক্রিয়াটি 3টি ধাপে সম্পন্ন হয়। প্রথমে শ্বাস ভেতরে নেওয়া হয়, তারপর স্বরযন্ত্র বন্ধ অবস্থায় নিঃশ্বাস ত্যাগের চেষ্টা করা, সবশেষে সামান্য খোলা স্বরযন্ত্রের মধ্য দিয়ে হঠাৎ জোরে শব্দ করে নিঃশ্বাস ত্যাগ করা হয়। কাশি বিভিন্ন ধরনের হয়, তবে ঠান্ডা লাগাজনিত কাশি 2 রকম হতে দেখা যায়, যেমন শুকনো কাশি বা ড্রাই কাপ এবং সরল কাশি বা ময়েস্ট কাপ। যখন কাশি শুকনো হয় এবং কেশে কোনো শ্লেষ্মা ওঠে না, তখন তাকে ড্রাই কাপ বা শুকনো কাশি বলে। আবার ঠান্ডা লেগে যদি শ্বাসনালী ও ফুসফুসে শ্লেষ্মা জমা হয়, তার কারণে ঘড়ঘড়ে কাশি হয় এবং কেশে শ্লেষ্মা ওঠে, তখন তাকে সরল কাশি বা ময়েস্ট কাপ বলে। এবার ঠান্ডা লাগাজনিত কাশির চিকিৎসায় আমি কয়েকটি অব্যর্থ হোমিও ওষুধের উল্লেখ করব। প্রথম ওষুধ হলো অ্যারালিয়া রেসিমোসা 30। হঠাৎ ঘুম ভেঙে দমকা কাশি শুরু হয়, কাশতে কাশতে রোগীর দম আটকে আসে, কিছুতেই কাশি কমে না, কাশির আগে ও কাশির সময়ে গলা সুরসুর করে। অ্যারালিয়ার কাশি প্রথম ঘুমের পর বা রাত 11টার পর এবং ঠান্ডা বায়ুতে বেড়ে যায়। এর পরের ওষুধ হলো অ্যান্টিমটাট 30। শিশু ও বৃদ্ধদের কাশিতে এই ওষুধটা প্রায় ব্যবহার করা হয়। বুকের ভেতর জমা শ্লেষ্মা বের করতে অ্যান্টিমটাট খুব ভালো ফল দেয়। কাশিতে ঘড়ঘড় শব্দ হয়, মনে হয় অনেকটা শ্লেষ্মা উঠবে, কিন্তু ওঠে না। কাশতে কাশতে রোগী হাঁপিয়ে ওঠে, শ্বাসকষ্ট হয়। কাশি ও শ্বাসকষ্ট ডান দিকে চেপে শুলে সাময়িক উপশম হয়। কাশির সঙ্গে হাই ওঠা, ঝিমুনি, দুর্বলতা ইত্যাদি দেখা যায়। কাশির চিকিৎসায় একটা গুরুত্বপূর্ণ ওষুধ হলো ব্রাইনিয়াল বা 30। সর্দি লাগার 1-2 দিন পর কাশি শুরু হয়, শুকনো কাশি, তার সঙ্গে মাথা যন্ত্রণা ও বুকে ভীষণ ব্যথা হয়, কাশলে সামান্য শ্লেষ্মা ওঠে। এই কাশি আহারের পর, জলপানের পর এবং রাতে বেড়ে যায়। এই ওষুধের বিশেষ লক্ষণ হলো কাশির সঙ্গে রোগীর মুখ, জিভ, গলা শুকিয়ে যায়, প্রচুর পিপাসা থাকে, কোষ্ঠকাঠিন্যে ভোগে, রোগী চুপ করে শুয়ে থাকতে চায়, বিশ্রামে সাময়িক উপশম হয় এবং নড়াচড়ায় কাশি বেড়ে যায়। এর পরের ওষুধ হলো ক্যালকিরেকাপ 30। যে লক্ষণ দেখে এই ওষুধটা প্রয়োগ করা যায় সেগুলো হলো রাতে শুকনো কাশি হয়, গলায় সুরসুর করে বিরক্তিকর কাশি হয়, আবার সকালে সরল কাশি হয় এবং সহজেই শ্লেষ্মা ওঠে। কেবলমাত্র দিনের বেলায় শ্লেষ্মা ওঠে। এই শ্লেষ্মা হলুদ রঙের হয় এবং ঘন ও ভারী হয়। কাশির সঙ্গে গলা ভেঙে যায়, কিন্তু গলায় ব্যথা থাকে না, এটা সকালের দিকে বাড়ে। কাশির চিকিৎসায় আর একটা ভালো ওষুধ হলো ড্রসেরা 30। অবিরাম কাশি হতে থাকে, যতক্ষণ না অনেকটা পরিমাণে চটচটে শ্লেষ্মা কেশে তুলতে পারছে ততক্ষণ কাশি হতেই থাকে। কাশির ধমকে রোগী বমি করে ফেলে, রাতে বালিশে মাথা ছোঁয়ানো মাত্রই গলা খুসখুস করে কাশি শুরু হয়ে যায়, মনে হয় গলার ভেতর পাখির পালক আটকে আছে। ড্রসেরার কাশি গরমে, জলপান করলে, হাসলে, কাঁদলে, গান করলে, বিছানায় শুলে এবং মাঝরাতের পর বেড়ে যায়। এর পরের ওষুধ হলো ইপিকাক 30। কাঁচা সর্দির পর যখন কাশি শুরু হয়, বিশেষ করে ছোট ছেলে মেয়েদের কাশিতে ইপিকাক অনেক সময় খুব ভালো ফল দেয়। সব সময় কাশি হতে থাকে, বুকে শাঁসায় শব্দ সহ কাশি হয়, কাশতে কাশতে শিশুর দম আটকে আসে, ফ্যাকাশে ও নীলবর্ণ হয়ে যায়, ওয়াক তোলে, কখনো কখনো বমিও করে ফেলে। শ্বাস নিলে শ্বাসনালীতে শ্লেষ্মা ঘড়ঘড় করে। সরল কাশির চিকিৎসায় একটা গুরুত্বপূর্ণ ওষুধ হলো ক্যালিবাইক্রম 30।
প্রবল কাশি হয়, ঘড় ঘড় শব্দ হয়, কাশলে হলুদ রঙের আঠালো চটচটে লম্বা দড়ির মতো শ্লেষ্মা ওঠে। কাশি ও শ্লেষ্মা ওঠা সকালের দিকে বেশি হয়। এই ওষুধের কাশি সকালে ও জামা কাপড় খুললে বেড়ে যায়। শুকনো কাশির একটা ভালো ওষুধ হলো হাসিওমাস 30। যে লক্ষণ দেখে এই ওষুধটা প্রয়োগ করা যায় সেগুলো হলো শুকনো কাশি রাতে শুরু হয়, এই কাশি শুলে বাড়ে এবং উঠে বসলে কম হয়। ঠান্ডা লেগে আলজি বেড়ে গিয়ে শুকনো কাশি হলে এই ওষুধে তার উপশম হয়। এর পরের ওষুধ হলো ফসফরাস 30। ঠান্ডা লেগে সর্বঙ্গ হয়, তার সঙ্গে কাশি হয়, গলায় টাটানি ব্যথা হয়, যেন মনে হয় গলা চেঁচে গেছে, গলার ভেতর সুরসুর করে, তা থেকে কাশি হয়। কাশির সময় সারা শরীর কেঁপে ওঠে, বুকে ছুঁচ ফোটার মতো ব্যথা হয়। এই কাশি ঠান্ডা বাতাসে পড়ার সময়, কথা বললে, হাসলে এবং গরম ঘর থেকে ঠান্ডা বাতাসের মধ্যে গেলে বেড়ে যায়। সবশেষে যে ওষুধটার উল্লেখ করব সেটা হলো পাসিটিলা 30। যে লক্ষণ দেখে এই ওষুধটা প্রয়োগ করা যায় সেগুলো হলো সন্ধ্যায় ও রাতে শুকনো কাশি হয়, রোগী বিছানায় উঠে বসতে বাধ্য হয়, আবার সকালে সরল কাশি হয় এবং সহজেই শ্লেষ্মা ওঠে, বুকে টাটানি ব্যথা হয়, পিপাসা থাকে না। এই কাশি গরম ঘরে বেড়ে যায় এবং খোলা হাওয়ায় সাময়িক উপশম হয়। এবার ওষুধ খাওয়ার নিয়ম সম্পর্কে জানাবো। নির্বাচিত ওষুধটা দিনে 4 বার করে 7 দিন সেবন করতে হবে, কিন্তু ডসেরার 30 সেবন করলে দিনে 3 বার করে 2 দিন সেবন করা উচিত। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।